আসসালামু আলাইকুম, নমস্কার ভাই। আপনাদের গাড়ির লাইন লাগিয়ে দিলাম, দেখেন দর্শক, এইদিকে গাড়ির লাইন ধরে দিলাম। সেকেন্ড হ্যান্ড পুরান নতুন, সেকেন্ড হ্যান্ড নতুন পুরান থিয়াশার টুলি যা চান সবই আছে। বর্তমান লাইন ধরে দিচ্ছি, দেখেন দর্শক। এদিকে আছে দেখেন পাওয়ার স্টিয়ারিং আছে, একদম পাওয়ার স্টিয়ারিং 47। কেউ যদি পাওয়ার স্টিয়ারিং নিবার চান, দেখেন পাওয়ার স্টিয়ারিং আছে সোনালিকা 47 সেকেন্ড আর 50 হর্স পাওয়ার পাওয়ার স্টিয়ারিং লাগলে পাইবেন। এদিকে আছে 47 নন পাওয়ার, 47 নন পাওয়ার 2020-এর গাড়িগুলা। তো আপনারা আসেন, একদম কম দামে দিয়ে দিই, মাখেন আসেন। এখানে আছে দেখেন সোনালিকা 740, এটা নতুন একদম সোনালিকা 740 নতুন পাওয়ার স্টিয়ারিং। যদি কেউ নতুন গাড়ি নিবার চাইতেছেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করেন, নতুনও পাইবেন, এদিকে পুরানাও পাইবেন। তো নতুন পুরান দুইটা পাইবেন। দেখেন গাড়ির লাইন ধরে দিচ্ছি দর্শক, এইদিকেও গাড়ি আছে, এইদিকেও গাড়ি আছে। দেখেন এগুলা হলো DI52 এইদিকে পাওয়ার স্টিয়ারিং DI52 নতুন পাওয়ার স্টিয়ারিং সেকেন্ডার HDM